ওদের এখন কিচ্ছু নেই, ওদের এখন জমি নেই, ওদের এখন বাড়ি নেই, ওদের একটি কম্বল নেই, ওদের একটু খাবার নেই, ওদের মা বাবা নেই, ওদের কিচ্ছু নেই। আপনার আছে ভাই, আপনার আছে বোন, আপনার আছে মা, আপনার আছে বাবা। আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, আমার বাবা আছে, মা আছে, সব আছে, ওদের কেউ নেই। দুনিয়া বড় নিষ্ঠুর একটি জায়গায় ওরা পৃথিবীর এই আল্লাহ প্রদত্ত এই যে ভূমিকম্প, সেই ভূমিকম্পের শিকার হয়ে আজকে নিঃস্ব অসহায়। গোটা বিশ্ব যখন তুরস্কে ঘটিত ভূমিকম্প পরবর্তী তৎপরতায় ব্যস্ত, তখন প্রশ্ন উঠেছে, এই ভূমিকম্প কি মানব সৃষ্ট নাকি প্রাকৃতিক? কেন তুরস্কের এই ভূমিকম্পকে কেউ কেউ মানব সৃষ্ট বলছেন? এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে? কেন এরদোয়ানের নির্বাচনের আগে হঠাৎ করে এত ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটল? তুরস্ক ও সিরিয়ার যে পয়েন্টে ভূমিকম্পটি হয়েছে সেখানে কয়েকটি প্রশ্ন তৈরি হয়েছে। এই ভূমিকম্পটি তুরস্ক, সিরিয়া, জর্ডান, লিবিয়ার মতো মুসলিম দেশের পয়েন্টে হয়েছে। কম্পন হয়েছে কয়েকটি মুসলিম দেশের সীমান্ত ঘেঁষে, কিন্তু মাঝখান থেকে বাদ গেছে একটি দেশ, ইসরায়েল। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তুরস্ক ও সিরিয়া। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকলেও এখন ব্যক্তিগতভাবে আমি মোটেও ভালো নেই। শুধুমাত্র এখন আমি নই, এখন পুরো বিশ্ব তুরস্ক এবং সিরিয়ার এই ভূমিকম্পের ঘটনায়, এই ভূমিকম্পের ধ্বংসস্তূপ দেখে রীতিমতো শোকাহত মর্মাহত অবস্থায় রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তুরস্কে যেই ভূমিকম্প, সিরিয়ায় যে ভূমিকম্প, এই ভূমিকম্পের কারণে যে সকল ব্যক্তি নিহত হয়েছে, আপনারা জানেন যে 20,000-এর অধিক ব্যক্তি নিহত হয়েছে। ইতিমধ্যে 40,000-এর অধিক মানুষ আহত হয়েছে এবং অনেক মানুষ কিন্তু আসলে এখনো নিখোঁজ আছে। এখনো বলা যায় না, নিহতের সংখ্যা বাড়তে পারে। দর্শক শ্রোতা মণ্ডলী, তবে এই ভূমিকম্প, যে এই ভয়াবহ ভূমিকম্প, এটি কি মানুষের সৃষ্টি নাকি এটি প্রাকৃতিক? প্রাকৃতিক পর্যায়ে কি ভূমিকম্পটা হয়েছে নাকি মানব সৃষ্ট ভূমিকম্প, শত্রুতা করে মানুষের তৈরি ভূমিকম্প? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই অনেক ধরনের কথা বলছে। সামনে নির্বাচন তুরস্কে রয়েছে এবং এই নির্বাচনকে ঘিরে এরদোয়ান সরকারকে কেন্দ্র করে এরকম ভূমিকম্প ঘটাতে পারে, মানব সৃষ্টি হতে পারে, অনেকেই ধারণা করছে। তবে প্রকৃতপক্ষে আসলে কি ঘটনা, মানব সৃষ্ট নাকি প্রকৃতপক্ষে ভূমিকম্প, এটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কয়েকটা প্রতিবেদন দেখে আসবো আমরা, তারপরে বিস্তারিত কথা বলবো, আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটার সাথেই আপনারা থাকবেন। গোটা বিশ্ব যখন তুরস্কে ঘটিত ভূমিকম্প পরবর্তী তৎপরতায় ব্যস্ত, তখন প্রশ্ন উঠেছে, এই ভূমিকম্প কি মানব সৃষ্ট নাকি প্রাকৃতিক? কেন তুরস্কের এই ভূমিকম্পকে কেউ কেউ মানব সৃষ্ট বলছেন? এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে? কেন এরদোয়ানের নির্বাচনের আগে হঠাৎ করে এত ভয়াবহ ভূমিকম্পের ঘটনা ঘটল? তুরস্ক ও সিরিয়ার যে পয়েন্টে ভূমিকম্পটি হয়েছে সেখানে কয়েকটি প্রশ্ন তৈরি হয়েছে। এই ভূমিকম্পটি তুরস্ক, সিরিয়া, জর্ডান, লিবিয়ার মতো মুসলিম দেশের পয়েন্টে হয়েছে। কম্পন হয়েছে কয়েকটি মুসলিম দেশের সীমান্ত ঘেঁষে, কিন্তু মাঝখান থেকে বাদ গেছে একটি দেশ, ইসরায়েল। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তুরস্ক ও সিরিয়া। সিরিয়ার সেই দেশ যেখানে দীর্ঘ সময় ধরে চলছে যুদ্ধ। মানবিক বিপর্যয়ের পাশাপাশি এই দেশটিতে ক্ষুধা, চিকিৎসা, স্বাস্থ্য প্রত্যেকটা ক্ষেত্রে পিছিয়ে আছে। আর এই সময়ে এসে ঘটিত ভূমিকম্প সিরিয়ানদের আরো বিপদে ফেলেছে, অর্থনৈতিকভাবে হয়েছে ক্ষতিগ্রস্ত। বহুল আলোচিত এই ভূমিকম্প মানব সৃষ্ট কিনা, এই প্রশ্নের প্রেক্ষাপট দেখার আগে দেখা যায় সাম্প্রতিক সময়ে তুরস্কে বেশ কিছু ঘটনা ঘটে গেছে। ধর্মীয় বিতর্ক ছাড়াও কয়েকটি বিষয় নিয়ে রিসেপ তাইপ এরদোয়ান বিশ্ব মডেলদের সাথে বেশ টক্কর দিচ্ছে। রাজনীতি, অর্থনীতি, সমরাস্ত্র সব ক্ষেত্রে আঙ্কারা প্রভাবশালী ভূমিকা রাখছে, যার ফলশ্রুতিতে ইতিমধ্যেই বিশ্ব নেতাদের অনেকেই এরদোয়ানকে ক্ষমতাচ্যুত করতে উঠে পড়ে লেগেছে। সাম্প্রতিক সময়ে তুরস্কে মার্কিন রণতরী এসেছিল, যেখানে ছিল মার্কিন বিমান বাহিনীর একটি চৌকস দল। এই থেকে জনমনে প্রশ্ন ওঠে, এই রণতরী কেন এসেছিল? অনেকের মতে তুরস্ককে হুমকি বা ভয় দেখাতে। আঙ্কারা যখন সুইডেনকে ন্যাটোভুক্তিতে ভোট দিবে না স্পষ্ট জানিয়ে দেয়, তখন তুরস্কের সঙ্গে বিশ্ব মডেলদের সমানে সমানে লড়াই চলছে। প্রশ্ন থেকে যায়, এই ভূমিকম্পের আগে হঠাৎ করে যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং জার্মান তাদের কনসুলেট বন্ধ করে দিয়ে
কেন চলে গিয়েছিল? তারা জানিয়েছিল যে তুরস্কে খুব শিগগিরই বড় কিছু ঘটতে চলেছে। এটি আগাম তারা জানতে পেরেছিল। নেদারল্যান্ডের বিজ্ঞানী ফ্রাঙ্ক হুগারবিটস তার টুইটার হ্যান্ডেলে ভূমিকম্পের ঠিক 3 দিন আগে জানিয়েছিলেন তুরস্ক সিরিয়া পয়েন্টে একটি ভয়াবহ ভূমিকম্প হতে পারে। তিনি বলেছিলেন তুরস্ক সিরিয়ার এই অঞ্চলটিতে খুব শিগগিরই একটি ভয়াবহ ভূমিকম্প হবে এবং তিনি যে মাত্রার ভূমিকম্পের ধারণা করেছিলেন ঠিক তাই ঘটেছে ও ভয়াবহ ভূমিকম্প হয়েছে। বলা হচ্ছে 1939 সালের পর এটি তুরস্কের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ বলছে 1939 সালেও তুরস্কের পূর্বাঞ্চলে 7.8 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। সে সময় 30,000-এর বেশি মানুষের প্রাণহানি ঘটে। হিস্টোরি কালেকশন নামে একটি ওয়েবসাইট বলছে 1939 সালের 26শে ডিসেম্বর ভূমিকম্পটি আঘাত হানে। এর কেন্দ্রস্থল ছিল এরজিনকান শহরে। স্থানীয় সময় রাত 1:57 ভূমিকম্পটি আঘাত হানে। তাৎক্ষণিকভাবেই এই ভূমিকম্পে 8,000 মানুষ প্রাণ হারান। সব মিলিয়ে 30,000-এর বেশি মানুষ প্রাণ হারান। এতে 1,16,720টি ভবন ধ্বংস হয়। এটি আঙ্কারার ইতিহাসে অন্যতম ভয়াবহ ভূমিকম্প। আর এবার 2023 সালে এসে দেশটিতে যে ভূমিকম্প হলো, এতে সর্বশেষ প্রাপ্ত খবর অনুসারে মানুষের প্রাণহানির সংখ্যা 9,000 ছাড়িয়ে গেছে। এদিকে অনেকেই প্রশ্ন তুলছেন, নেদারল্যান্ডের সে বিজ্ঞানী কি করে বলতে পারলেন যে তুরস্কে ভয়াবহ ভূমিকম্প হতে চলেছে? প্রসঙ্গের খাতিরেই অনেকে বলছেন, যেহেতু বিজ্ঞানীরা ভূমিকম্প হবে সেটি বলতে পারেন, সেহেতু বিজ্ঞানীরা বা আধুনিক প্রযুক্তি ভূমিকম্প সৃষ্টিরও সুযোগ তৈরি করতে পারে। তুরস্কের ভূমিকম্প মানব সৃষ্ট কিনা এই বিতর্ককে আরো জোরালো করেছে পশ্চিমারা আগে থেকে জানা সত্ত্বেও কেন তুরস্ককে সতর্ক করেনি। তবে কি তা মানব সৃষ্ট? এই প্রশ্নটি আবারও আসছে। আর ডাচ ওই বিজ্ঞানী যখন তুরস্কের ভূমিকম্প নিয়ে আগাম বার্তা দেয়, তখন সেটি নিয়ে কেউ এত মাথা ঘামায়নি। কিন্তু যখন ঘটনাটা ঘটে গেল, তখন আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে বড় বড় বিশেষজ্ঞদের নজর পড়েছে তার উপরে। এরই মধ্যে নেদারল্যান্ডসের বিজ্ঞানী ফ্রাঙ্ক হুগারবিটস আরও জানিয়েছেন, তুরস্কের পর আরও একটি ভয়াবহ ভূমিকম্প হতে পারে। সেটি চীন, পাকিস্তান, আফগান, ভারত সীমান্ত ঘেঁষে। অর্থাৎ এই 4টি দেশকে নিয়ে বড় ধরনের ভূমিকম্প হতে পারে। এই আগাম বার্তা থেকে জানার চেষ্টা করলে দেখা যাবে ভারত, পাকিস্তান, চীন, আফগান কোন দেশগুলোর জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। তবে এটিও কি মানব সৃষ্ট হবে? আর হলে চীন ছাড়া বাকি দেশগুলো কি বিপর্যয় মোকাবেলা করতে পারবে, নাকি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে অন্য দেশগুলোর কাছে মাথা নোয়াবে? ওদের এখন কিচ্ছু নেই, ওদের এখন জমি নেই, ওদের এখন বাড়ি নেই, ওদের একটি কম্বল নেই, ওদের একটু খাবার নেই, ওদের মা বাবা নেই, ওদের কিচ্ছু নেই। আপনার আছে ভাই, আপনার আছে বোন, আপনার আছে মা, আপনার আছে বাবা। আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, আমার বাবা আছে, মা আছে, সব আছে, ওদের কেউ নেই। দুনিয়া বড় নিষ্ঠুর একটি জায়গায়। ওরা পৃথিবীর এই আল্লাহ প্রদত্ত এই যে ভূমিকম্প, সেই ভূমিকম্পের শিকার হয়ে আজকে নিঃস্ব, অসহায়। একটা বার আপনি নিজে চিন্তা করে দেখুন, আজ রাতে আপনি ঘুমিয়ে থাকবেন, সকালবেলা উঠে দেখবেন আপনার নিথর দেহটা টানাটানি করছে, অথবা আপনি দেয়ালের চাপে পড়ে জীবনের তরে হারিয়ে গিয়েছেন, কেউ আপনার লাশটা হয়তো উদ্ধারও করবে না। বাংলাদেশে অবস্থান করছেন, একটা কম্বল পাঠাতে পারছেন না, আপনার হাতে টাকা নেই, আপনার হাতে খাবার নেই। আপনি মন খুলে ওদের জন্য দোয়া করুন, ইয়া আল্লাহ, হে আরশের মালিক, তুরস্ক সিরিয়ার ভূমিকম্পে মৃত্যুবরণকারী ভাইদের জান্নাত দাও, বেঁচে থাকা মা বোন শিশুদেরকে তুমি সুস্থ করে দাও, ওদের হৃদয়ের কষ্ট দূর করে দাও। গত 2 দিন পর্যন্ত তুরস্ক এবং সিরিয়ার যে বর্ডার রয়েছে, সেই বর্ডার নিকটবর্তী এলাকায় মানুষের আর্তনাদ, মানুষের কান্না, তুরস্কের আকাশ বাতাস আজকের ভারী হয়ে উঠেছে। সর্বশেষ এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, লক্ষ মানুষের মতো আজকের ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। ঘরগুলো যখন দেবে পড়েছিল, মাটির মধ্যে গর্তের ভিতরে ঢুকে যাচ্ছিল, মনে হচ্ছে যেন একটি কেয়ামতের
আলামত এবং কিয়ামত সংগঠিত হচ্ছে। গত 2 দিন পর্যন্ত আমি তুরস্কের এবং সিরিয়ার এই নিউজগুলো দেখে নিজেকে সংবরণ করে রাখতে পারিনি। একটি শিশু বাচ্চা জন্মগ্রহণ করেছে, মা তার প্রসব বেদনা শুরু হয়েছে যখন ভূমিকম্প শুরু হয়েছে, সেই সময়টিতেই সন্তানটি জন্মগ্রহণ করেছে। কিন্তু সেই সন্তানটি তার মাকে, তার বাবাকে দেখে যেতে পারেনি। যখন সন্তানরা জন্মগ্রহণ করে কোনো একটি হসপিটালে সুন্দর একটি আরামের বেডে তাকে রাখা হয়, মায়ের বুকের উপরে জড়িয়ে রাখা হয়, তখন এই সন্তানটির নাভি কাটার জন্য, মায়ের নাভির সাথে যে তার নাভির একটি সম্পর্ক রয়েছে, সেটা কাটার জন্য পর্যন্ত একজন মানুষ ছিল না। সে বিভৎস ইতিহাস এই তুরস্কে সংগঠিত হয়েছে। সন্তানটি ভূমিষ্ঠিত হয়েছে, মায়ের চেহারা দেখতে পারেনি, বাবার চেহারা দেখতে পারেনি, এক ফোঁটা দুধ খেয়ে যেতে পারেনি এই দুনিয়ায়। এই সন্তানটি জানে না যে এই সন্তানটি একটি ভূমিকম্পের মধ্যে, একটি ভাঙাচুরা বিল্ডিং এর মধ্যে জন্মগ্রহণ করেছে। এই সন্তানটি জানে না যে তাকে কে জন্ম দিয়ে রেখে গিয়েছে, তিনি আদৌ এই পৃথিবীতে আর কোনোদিন তার বাবা মাকে দেখতে পারবে না। উদ্ধার কর্মীরা যখন উদ্ধার করছে সে বিভৎস ইতিহাস, তখন সেই সন্তানের নাভি, মায়ের নাভি থেকে, মৃত্যু নিথর দেহ থেকে কাটতে হয়েছে উদ্ধার কর্মীদেরকে। এই ভূমিকম্পটি তুরস্ক এবং সিরিয়ায় শিক্ষা দিয়ে গিয়েছে মানুষকে মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য। এক একটা গল্প যদি আপনাদেরকে আজকে বলতে যাই, আমি নিজে আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। এই গল্পগুলো শেষ হওয়ার নয়। বিল্ডিং এর মালিক, 2-3টা বড় বড় বাসার মালিক, কিন্তু 3টি রুটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে ভিখারির মতো। গায়ে কাপড় নেই, বাসা নেই, কম্বল নেই। বড় বোন তার ছোট ভাইকে আগলে রেখেছে মাথার উপরে হাত দিয়ে। ছোট্ট বাচ্চা 18 ঘন্টা পর্যন্ত মায়ের দুধ খেয়ে বেঁচে ছিল, সেই বাচ্চাটি উদ্ধার হয়েছে। এই পৃথিবীতে আপনারা, আমরা অনেক ট্র্যাজেডি দেখেছি, কিন্তু আমার জানা মতে, দেখা মতে, শোনা মতে এইরকম বড় কোনো ট্র্যাজেডি আমার চোখের সামনে পড়ে নাই। পিতা তার মৃত্যু মেয়ের সন্তানের হাত ধরে বসে আছে। পিতা জানে এই সন্তানটি আর কোনোদিন ফেরত আসবে না, এই ভূমণ্ডে আর আসবে না। তারপরেও পিতা তার এই মৃত্যু মেয়ের হাত ধরে অবাক কাণ্ড করা খেল খেলিয়ে তাকিয়ে আছে। কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কোনো আবেগ নেই, উচ্ছ্বাস নেই, হাসি নেই, কান্না নেই। তাকিয়ে আছে মহান রবের দিকে। বহু বাবা মায়ের চেহারা দেখেছি আকাশের দিকে তাকিয়ে আছে। কুকুরকে দেখেছি, পাল্লক কুকুর, তার মনিবের জন্য আরশের দিকে তাকিয়ে কান্না করছে। দুনিয়াটা আমাদের জন্য ক্ষণিকের। এই দুনিয়ায় আপনি আমি আমরা কেউ বেঁচে থাকবো না। আমি এই মুহূর্তে তুরস্কে অবস্থান করায় পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন দেওয়ার চেষ্টা করা হয়েছে, খবর নেওয়ার চেষ্টা করা হয়েছে। ভীষণ মন নিয়ে গত 2 দিন পর্যন্ত কোনো প্রোগ্রাম, ওই অর্থে আপনাদের সামনে আপডেট কিছুই দিতে পারিনি। আমি নিজেও জানি না যে এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি আর 1 ঘন্টা, 5 ঘন্টা, 5 দিন পরে আমি আপনাদের সামনে থাকবো কিনা।
পৃথিবীর কেউ জানে না আমরা এই ধরনের আনএক্সপেক্টেড সিচুয়েশনে যাতে পৃথিবীর কেউ না পড়ে, সেজন্য প্রিয় দেশবাসী সহ বিশ্ববাসীর কাছে আহ্বান জানাই, আসুন আমরা একে অপরের জন্য দোয়া করি। যে কারণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই কারণটি হচ্ছে, মানুষ মৃত্যুর পরে আর কিছুই থাকবে না। আজকে যে ভাইয়েরা বেঁচে আছে ওদের জন্য দোয়া করা উচিত, আর যারা মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য খাস দিলে দোয়া করা উচিত। বিশেষ করে আমি জানি একজন পিতা হিসাবে সন্তানের প্রতি কি মায়া। আমার একটি সন্তান এবং একটি কন্যা সন্তান থাকায় আমি নিজেই ওদেরকে ছাড়া যখন খেতে পারি না, চলতে পারি না, হাঁটতে পারি না, কোনো কাজ করতে গেলে সন্তানের মুখের চেহারা আমার চোখের সামনে ভেসে আসে, তখন এই গত 2 দিনের ওদের যে চিত্র দেখলাম তুরস্ক এবং সিরিয়ায়, যে আজকের সেখানে সন্তান কোথায়, বাবা কোথায়, মা কোথায়, কে কোথায় হারিয়ে যাচ্ছে, উদ্ধার কর্মীরা যখন উদ্ধার করে তুলে আনার চেষ্টা করছেন তখন 2-1 শিশুর সেই হাসি, ওরা মনে হয়েছে পৃথিবীটাকে আবার নতুন করে পেয়েছে। ওদের শুধুমাত্র একটু সামান্য সময় বেঁচে থাকার আকুতি, এই জিনিসগুলো আমাকে আপ্লুত করেছে। আমি অবাক হয়েছি এই পৃথিবীর মায়া দেখে, আমি অবাক হয়েছি এই পৃথিবীর মানুষের বন্ধন দেখে। আজ সমগ্র বিশ্বের মোড়লরা দৌড়ে এসেছেন তুরস্কের পাশে, সিরিয়ার পাশে, অনেক রাষ্ট্র থেকে সাহায্য আসতেছে, কিন্তু মানুষগুলোকে আর কেউ বাঁচিয়ে রাখতে পারবে না। যারা চলে গিয়েছেন তারা কখনোই আর আসবে না, যারা বেঁচে আছেন তারা এই পৃথিবীটাকে ভিন্ন নজরে, ভিন্ন চরিত্রে দেখার জন্য বাকি জীবনটা পার করে যাবেন, কিন্তু তার এই স্মৃতিপট থেকে কখনোই এই দৃশ্য কখনোই মুছে যাবে না। আজকে আমি আপনাদের সামনে আবেগপ্রবণ হয়েছি, এর অন্যতম কারণ পৃথিবীতে মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি, আত্মীয় স্বজনের চেয়ে একটা পরিবারের কাছে আর বড় কোনো আপন কিছু নেই। সেই পরিবার হারিয়ে আজকে যারা এই কষ্টের মধ্যে জীবন যাপন করছে, যে সকল শিশুরা বাবা মাকে ইতিমধ্যে হারিয়ে ফেলেছে, ওদের জন্য আপনি কিচ্ছু পারেন আর নাই পারেন, এক ফোঁটা চোখের পানি ঝরে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতে পারবেন। আমি জানি আমাদের মানুষদের হৃদয় আছে, কোমল আছে, হৃদয়ে ভরা ভালোবাসা আছে। আপনি বাংলাদেশে অবস্থান করছেন, একটা কম্বল পাঠাতে পারছেন না, আপনার হাতে টাকা নেই, আপনার হাতে খাবার নেই, আপনি মন খুলে ওদের জন্য দোয়া করুন। ইয়া আল্লাহ, হে আরশের মালিক, তুরস্ক সিরিয়ার ভূমিকম্পে মৃত্যুবরণকারী ভাইদের জান্নাত দাও, বেঁচে থাকা মা বোন শিশুদেরকে তুমি সুস্থ করে দাও, ওদের হৃদয়ের কষ্ট দূর করে দাও। এই দোয়াটা আপনি বাংলাদেশ থেকে করতে পারেন। এই দোয়া করতে আপনার টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধু লাগবে একটি হৃদয়, শুধু লাগবে একটু আল্লাহর দরবারে আপনাকে বলার জন্য সময়। আজ রাতে আমিও চলে যেতে পারতাম, আপনারা হয়তো পেতেন না, কিন্তু খোদার ফজলে এখনো হায়াত আছে বিদায় কথা বলছি। কিন্তু যেই মানুষগুলো চলে গিয়েছে ওদের জন্য আপনাদের একটু মায়া দিয়ে, কান্না দিয়ে আল্লাহর দরবারে দোয়া করা উচিত। যেই ভাইরা অর্থ আছে, সম্পদ আছে, সাধ্য আছে, চেষ্টা আছে, আপনারা চেষ্টা করবেন কোনো প্রতারকদের খপ্পরে না পড়ে সরাসরি যে কোনো ভালো মাধ্যমে তুরস্ক এম্বাসি কিংবা সরকারের বিভিন্ন উদ্যোগের সাথে সংযুক্ত হয়ে এই ভাইদের পাশে আপনারা দাঁড়াবেন, সিরিয়ার ভাইদের পাশে দাঁড়াবেন। ওদের এখন কিচ্ছু নেই, ওদের এখন জমি নেই, ওদের এখন বাড়ি নেই, ওদের একটি কম্বল নেই, ওদের একটু খাবার নেই,
ওদের মা বাবা নেই, ওদের কিচ্ছু নেই। আপনার আছে ভাই, আপনার আছে বোন, আপনার আছে মা, আপনার আছে বাবা। আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, আমার বাবা আছে, মা আছে, সব আছে, ওদের কেউ নেই। দুনিয়া বড় নিষ্ঠুর একটি জায়গায়। ওরা পৃথিবীর এই আল্লাহ প্রদত্ত এই যে ভূমিকম্প, সেই ভূমিকম্পের শিকার হয়ে আজকে নিঃস্ব অসহায়। একটা বার আপনি নিজে চিন্তা করে দেখুন, আজ রাতে আপনি ঘুমিয়ে থাকবেন, সকালবেলা উঠে দেখবেন আপনার নিথর দেহটা টানাটানি করছে, অথবা আপনি দেয়ালের চাপে পড়ে জীবনের তরে হারিয়ে গিয়েছেন, কেউ আপনার লাশটা হয়তো উদ্ধারও করবে না। নিজের দৃশ্যপটে এই পিকচার আসলে আপনার কেমন লাগবে? আমরা রোগে মৃত্যুর সংবাদ শুনেছি, শোকে মৃত্যুর সংবাদ শুনেছি, অসুস্থতা, বিভিন্ন অ্যাক্সিডেন্টের সংবাদ শুনেছি, কিন্তু যেই মানুষটা রাতের বেলা খাওয়া দাওয়া করে আনন্দ ফুর্তি করে রাতের বেলা ঘুমিয়েছে, ভোরবেলা উঠে দেখছে তিনি নেই অথবা তার কোনো স্বজন নেই, এই মায়ার জলের পৃথিবীতে আমি আজ আপনাদের সামনে শুধুমাত্র এই তুরস্কের ভাইদের জন্য দোয়া চাই, সিরিয়ার ভাই বোনদের জন্য দোয়া চাই, বিশ্ব মুসলিমের জন্য দোয়া চাই। বিশ্বের মুসলমানরা আজ বড় অসহায়। এমনিতেই যুদ্ধ বিধ্বস্ত বিভিন্ন অঞ্চলে আমার শিশুরা, আমার মায়েরা, বোনেরা বছরকে বছর জীবন যুদ্ধে পরিচালিত হচ্ছে। সেই মুহূর্তে এই যে ভূমিকম্প, এই ভূমিকম্প কেড়ে নিয়েছে হাজারো মানুষের প্রাণ, হাজার হাজার মানুষের প্রাণ, গণনা করে শেষ করা যাবে না। এখন পর্যন্ত অনেকেরই ধারণা 1.5 লক্ষ মানুষের উপরে নাকি মৃত্যুবরণই করেছে। হয়তো সময় বলে দিবে এই সংখ্যা বৃদ্ধি পাবে অথবা কম হবে, কিন্তু অনেকেরই ধারণা আজকে 10-20 হাজার বাড়ি ঘর ভূমির সাথে মিশে গিয়েছে। একটা বার চিন্তা করুন, আপনার ঘর আছে, বাড়ি আছে, সব আছে, আপনি খেতে পারছেন, আপনার সন্তানকে নিয়ে আনন্দ উৎসব করতে পারছেন, ওদের কেউ পারছে না। ওদের গায়ে পায়ে সৌন্দর্যতা, ঐশ্বর্যে কোনো অংশে ওদের কম নেই, কিন্তু আজ ওরা সব কিছু মাটির সাথে লুটিয়ে দিয়েছে, লুটে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। কয়েকটা সেকেন্ড বাঁচার জন্য যুদ্ধ করছে দেয়ালের তলে চাপে পড়া মানুষগুলো, ওরা বাঁচার জন্য আকুতি করছে। আসুন, আপনার আমার হাতে কোনো ক্ষমতা নেই। এই গভীর রজনীতে আপনাদের সামনে আমি ভিডিওটি তৈরি করেছি, আপনারা ওদের জন্য দোয়া করুন, আল্লাহর দরবারে দোয়া করুন, আমার জন্য দোয়া করুন। পৃথিবীর যারা যেখান থেকে দেখছেন, আমি ডক্টর ফয়জুল আপনাদের দোয়া নিয়ে এখন পর্যন্ত সুস্থ ভালো আছি। যারা যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের নেক হায়াতের জন্য দোয়া করবেন। বেঁচে থাকলে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, কিন্তু আমাদের এই ভূমিধসে, ভূমিকম্পে নিহত পরিবারের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করুন। অন্তত পক্ষে এতটুকু রুসিলায় নিজেকে উত্তর দিতে পারবেন যে আপনি কিছু করেছেন। আপনার এই টাকা, আপনার এই পয়সা, আপনার এই সম্পদ কিচ্ছু সাথে যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন এই প্রতিবেদনগুলো থেকে। এখন আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। তুরস্কের এই ভূমিকম্প মানব সৃষ্ট নাকি প্রাকৃতিক পর্যায়ে ভূমিকম্প হয়েছে, আপনাদের কি মনে হচ্ছে আপনারা বলতে পারেন কমেন্ট বক্সে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তুরস্কের এই ভূমিকম্পে অনেক মানুষ নিহত হয়েছে, অনেক মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা নিহত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায়, এই দোয়াটাই করি, এই প্রার্থনাটাই করি। এবং সেই সাথে সাথে যারা এখনো পর্যন্ত নিখোঁজ, তারা যেন দ্রুত উদ্ধার হয়, সেই দোয়াটাই করি। রাখে আল্লাহ মারেকে, মারে আল্লাহ রাখেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবকিছুই সম্ভব, সবকিছুই পসিবল। মহান আল্লাহর দরবারে লাখো কোটি দোয়া করি, লাখো কোটি শুকরিয়া জানাই যে এখনো পর্যন্ত অনেক মানুষ অসুস্থ স্বাভাবিক অবস্থায় উদ্ধার হচ্ছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আর নিহতের সংখ্যা না বাড়িয়ে যেন সুস্থতার সংখ্যা বাড়িয়ে দেয়। প্রিয় দর্শক, আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনারা বেশি বেশি দোয়া করবেন আমাদের তুরস্ক সিরিয়ার ভাই বোনেদের জন্য।